going to test this cool point. অনেক সময় অডিটের প্রয়োজনে বা মেইনটেনেন্সের কারণে ফায়ার অ্যালার্ম চেক করার প্রয়োজন পড়তে পারে, কিন্তু আপনি যদি হঠাৎ করে ফায়ার অ্যালার্ম বাজিয়ে দেন তাহলে কিন্তু সবাই আতঙ্কিত হয়ে অ্যাসেম্বলি পয়েন্টে চলে আসবে। এর ফলে কিন্তু আপনার প্রোডাকশন ব্যাহত হবে এবং ফ্যাক্টরিতে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এজন্য ফায়ার অ্যালার্ম চেক করার আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হয় এবং কিছু প্রিপারেশন নিতে হয়। যেমন ধরুন, ফায়ার অ্যালার্ম চেক করার আগে অবশ্যই পিএস সিস্টেমে কয়েকবার করে অন্তত 2বার স্পষ্টভাবে জানিয়ে দিতে হবে যে অডিটের কারণে বা মেইনটেনেন্সের কারণে ফায়ার অ্যালার্ম চেক করা হচ্ছে, কেউ যেন আতঙ্কিত না হয়। এই পুরো প্রসেসটিকে সহযোগিতা করার জন্য কমপক্ষে 2জন ব্যক্তি প্রয়োজন। তাদের মধ্যে একজন থাকবেন অডিটরের সাথে, আরেকজন থাকবেন ফায়ার কন্ট্রোল প্যানেলের রুমে। ফায়ার অ্যালার্ম চেকিং সাধারণত দুইভাবে করা হয়। একটি হচ্ছে ম্যানুয়াল কল পয়েন্ট অর্থাৎ এমসিবি ডিভাইস প্রেস করার মাধ্যমে, আরেকটি হচ্ছে স্মোক ডিটেকশন ডিভাইসের মাধ্যমে কোনো কৃত্রিম ধোঁয়া সৃষ্টি করে অথবা স্মোক ডিটেকশন স্প্রে করে স্মোক ডিটেকশন ডিভাইসটি চেক করা হয়। উভয় ক্ষেত্রেই ফায়ার অ্যালার্ম বেজে ওঠার কথা। যদি অডিটর স্মোক ডিটেকশন সিস্টেম চেক করতে চায়, সেক্ষেত্রে অডিটরের সাথে যিনি থাকবেন তাকে স্মোক ডিটেকশন চেকিং স্প্রে সাথে রাখতে হবে এবং অডিটর যেই ডিভাইসটি চেক করতে চায় সেখানে স্প্রে করে ডিভাইসটি চেকের ব্যবস্থা করতে হবে। অডিটর যদি ম্যানুয়াল কল পয়েন্টের মাধ্যমে ফায়ার অ্যালার্ম চেক করতে চায়, সেক্ষেত্রে অডিটরের সাথে যিনি থাকবেন তার সাথে অবশ্যই ম্যানুয়াল কল পয়েন্ট রিসেট করার চাবি এবং প্রয়োজনীয় সরঞ্জাম থাকতে হবে, যেন কল পয়েন্টটি চেক করার পরে এটিকে সাথে সাথে রিসেট করে ফেলা যায়। তা না হলে কিন্তু অ্যালার্মটি বাজতেই থাকবে এবং কন্ট্রোল প্যানেল থেকে এটিকে রিসেট করা যাবে না। এছাড়া কন্ট্রোল প্যানেলে যিনি থাকবেন তাকে লক্ষ্য রাখতে হবে এবং বুঝতে হবে কন্ট্রোল প্যানেলের কোন ডিভাইসটি থেকে ফায়ার অ্যালার্ম চেক করা হচ্ছে। অ্যাড্রেসেবল সিস্টেম চেক করার জন্য কন্ট্রোল প্যানেলে যিনি থাকবেন তাকে সারাক্ষণ অডিটরের সাথে বা অডিটের সাহায্যকারী কর্মকর্তার সাথে মোবাইলে সংযুক্ত থাকতে হবে এবং অডিটরকে কনফার্ম করতে হবে যে ডিভাইসটি থেকে ফায়ার অ্যালার্ম চেক করা হচ্ছে কন্ট্রোল প্যানেল ঠিক সেই ডিভাইসটিকে অ্যাড্রেস করছে কিনা। অর্থাৎ আপনি যে স্মোক ডিটেক্টরটি অথবা যে কল পয়েন্টটি চেক করছেন কন্ট্রোল পয়েন্টে ঠিক সেই কল পয়েন্টটি লোকেশন দেখাচ্ছে কিনা। তো সত্যি সত্যি যদি কোনো অগ্নি দুর্ঘটনা ঘটে তাহলে আপনার কন্ট্রোল প্যানেলের মাধ্যমে আপনি শনাক্ত করতে পারবেন কিনা যে কোন ডিভাইসে বা কোন এরিয়াতে আপনার এই স্মোক ডিটেকশনটি ধরা পড়েছে অথবা কোন এরিয়াতে অগ্নি দুর্ঘটনাটি ঘটেছে। এজন্য প্যানেলের রুমে যিনি থাকবেন তাকে এই তথ্যটি দেখে অডিটরকে নিশ্চিত করতে হবে যে ডিভাইসটি ঠিকমতো কাজ করছে এবং যে ডিভাইসটি চেক করা হচ্ছে সেই ডিভাইসের তথ্যই আমরা দেখতে পাচ্ছি। এরপর যেটা করতে হবে, যখন অ্যালার্ম চেক করা হয়ে যাবে তখন ফায়ার অ্যালার্মের কন্ট্রোল প্যানেলটিকে রিসেট করতে হবে, যেন টেস্টের কারণে যে ফায়ার অ্যালার্মটি বাজানো হয়েছে সেটি বন্ধ হয় এবং পুনরায় অন্য কোথাও অ্যালার্ম বাজালে আবার ডিভাইসটি বেজে ওঠে। তা না হলে কিন্তু ফায়ার অ্যালার্ম বাজতেই থাকবে। ফায়ার অ্যালার্ম চেক করা শেষ হয়ে গেলে পুনরায় পিএস সিস্টেমে অ্যানাউন্স করে জানিয়ে দিতে হবে যে ফায়ার অ্যালার্ম চেক করা শেষ হয়ে গেছে। এখন যেন সবাই সতর্ক থাকে, যেন কোনো ধরনের ফায়ার অ্যালার্ম বাজলে সবাই সতর্কতার সাথে অ্যাসেম্বলি পয়েন্টে এসে জড়ো হয়। আপনার চেকিং শেষে যদি আপনি সবাইকে অ্যানাউন্স করে জানিয়ে না দেন তাহলে কিন্তু সবাই ভাববে যে অডিটের কারণে এখনো চেকিং চলছে। তাই তখন যদি সত্যি সত্যি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন তার জন্য কিন্তু কেউ সতর্ক থাকবে না। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার অডিট বা মেইনটেনেন্সের কাজ শেষ হওয়ার পরে পুনরায় পিএস সিস্টেমের মাধ্যমে সকল ওয়ার্কারকে জানিয়ে দিতে হবে যে ফায়ার অ্যালার্ম চেক করা শেষ হয়েছে এবং এখন যেন সবাই সতর্ক থাকে এবং পুনরায় যদি ফায়ার অ্যালার্ম বাজে তাহলে যেন সবাই সাবধানতার সাথে অ্যাসেম্বলি পয়েন্টে এসে জড়ো হয়। অনেকে প্রশ্ন করে থাকেন যে ফায়ার অ্যালার্ম চেক করার সময় যদি কোনো কারণে অগ্নি দুর্ঘটনা ঘটে তখন কি করবেন। যেহেতু ফায়ার অ্যালার্ম চেক করার সময় অনেকবার ফায়ার অ্যালার্ম বাজে এবং আপনি ইতিমধ্যে অ্যানাউন্স করে দিয়েছেন যে আপনি চেক করছেন, তাই সকলের জন্য এটা জানা খুবই কঠিন যে সত্যি সত্যি অগ্নি দুর্ঘটনা ঘটেছে। তাই আপনাকে কন্ট্রোল প্যানেলের তথ্য অনুযায়ী পিএস সিস্টেম সবাইকে জানিয়ে দিতে হবে ফ্যাক্টরির কোন লোকেশনে অগ্নি দুর্ঘটনা ঘটেছে এবং সে অনুযায়ী সতর্কতার সাথে যেন সবাই সাবধানে অ্যাসেম্বলি পয়েন্টে এসে জড়ো হয়। আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম ফায়ার অ্যালার্ম চেক করার প্রিপারেশন হিসেবে আপনাকে ফায়ার অ্যালার্ম চেক করার আগে একবার সবাইকে অ্যানাউন্স করে জানিয়ে দিতে হবে যে ফায়ার অ্যালার্ম চেক করা হচ্ছে এবং ফায়ার অ্যালার্ম চেক করার শেষ হয়ে গেলে আরেকবার অ্যানাউন্স করে জানাতে হবে যে ফায়ার অ্যালার্ম চেক করা শেষ হয়েছে। এই পুরো প্রসেসটিকে সহযোগিতা করার জন্য অডিটরের সাথে একজনকে দিতে হবে যার কাছে কল পয়েন্টের রিসেট কি থাকবে অথবা কল পয়েন্ট রিসেট করার প্রয়োজনীয় যন্ত্রপাতি থাকবে। অন্যজন থাকবেন কন্ট্রোল প্যানেল রুমে, যিনি কন্ট্রোল প্যানেলের তথ্য জানিয়ে এবং কন্ট্রোল প্যানেলকে সময় মতো রিসেট করে অডিটরকে সহযোগিতা করবে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং আপনার কলিগদের সাথে শেয়ার করবেন। এই ব্যাপারে যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে সেটি জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।